তো বন্ধুরা, আমার হাতে রয়েছে ভুয়ার মাইক, দেখতে পাচ্ছ তোমরা। আমি কানেক্ট করেছি মাইকটা, এই মাইক দিয়েই সাউন্ড রেকর্ড হচ্ছে। এবার আমি আমার মুখের কাছে নিয়ে আসলাম, যতটা দূরত্ব আমার মুখ থেকে মাইক রাখা উচিত আমি ততটা রেখেছি। কেমন সাউন্ড ক্যাপচার হচ্ছে এটা তোমরা কমেন্টে বলতে পারো। আর আমি তো একটু পরে চেক করলে বুঝতেই পারবো। দেখতে পাচ্ছ আমাদের পরিবেশ কিছুটা এমন, পাখি ডাকছে পাশে, কিন্তু কেমন আওয়াজ শোনা যাচ্ছে আমি বলতে পারছি না। এবার এখানে যে দুটো বোতাম আছে নয়েজ ক্যান্সেলেশন, এটার উপর আমি প্রেস করি একবার, গ্রিন হয়েছে। এবার দেখি আওয়াজটা কেমন লাগছে, একটু পরে শুনলেই বোঝা যাবে যে কেমন কি এর কোয়ালিটি। ঠিক আছে।